আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য 2023 তো চলে আসলো। তো 2023 এর মধ্যে যে রাজকীয় সেলিব্রেন্ট 4 পাকার মধ্যে ডিজাইনেবলের মধ্যে সবচেয়ে আলোকিত মডেল হচ্ছে পাক পাঞ্জাব সুপার। আর যে 100% কপার উইথ গ্যারান্টি এন্ড মেড ইন পাকিস্তান। তো এটার মডেলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে আপনার হচ্ছে রিগেল। এটা হচ্ছে 4 ব্লেডের মধ্যে। দেখেন কতটা চমৎকার একটা ফ্যান, আপনার 4 পাকার মধ্যে গোল্ডেনের কাজ করার মধ্যে এতটাই সুন্দর, যেটা আপনার ড্রয়িং রুমে যদি ইউজ করতে চাই সেটাতে রাজকীয় সিলিং ফ্যান লাগবে, যেটাকে বলা হয় এই যে রিগেল মডেল আছে আপনার পাক পাঞ্জাব সুপার। তারপর হচ্ছে মেড ইন পাকিস্তান। এই যে মেড ইন পাকিস্তানটা দেখেন, মেড ইন পাকিস্তান 100% কপার উইথ গ্যারান্টি। এর মধ্যে হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডাবল বেয়ারিংয়ের মোটর। ডাবল বেয়ারিং হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল যে মোটরটা আছে ডাবল বেয়ারিংয়ের মোটর আপনার 4 ব্লেডের মধ্যে, মানে 2023-এর মধ্যে সবচেয়ে আলোকিত অফ হোয়াইট কালারের মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। তো এটা আমি বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলেই দিলাম। এর মধ্যে একটা জিনিস বলছি যে দেখেন অফ হোয়াইটের মধ্যে কতটা চমৎকার একটা ফ্যান, 4 ব্লেডের মধ্যে দেখেন ঘুরলে কতটা চমৎকার একটা ফ্যান লাগবে। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন মানে এতটাই স্পিড। আর আপনার হচ্ছে আরেকটা জিনিস বলে দেবো আপনাকে যে কত RPM, সেটা তো অবশ্যই আপনাদেরকে বলে দেবো। দেখেন এটার মধ্যে গোল্ডেনের মধ্যে দেখেন কতটা সুন্দর লাগে। দেখেন এই যে দেখেন আপনার গোল্ডেনের মধ্যে চারিদিক দিয়ে কাজ করা, তারপর যে এটা হচ্ছে গোল্ডেন মোড করা, তারপরে যে পাখা কিন্তু চারটা পাখার মধ্যে 1 2 3 4 চারটা পাখার মধ্যে যেটা বলছে আপনাকে রাজকীয় সিলিংয়ে, যেটা দেখেন ঘুরলে কতটা চমৎকার একটা ফ্যান লাগে। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন আর হচ্ছে দেখেন এদিকে ঘুরলে কতটা সুন্দর। দেখেন ভিউয়ার্স, আরেকটা কথা হচ্ছে কোনো শব্দ হবে না, শব্দহীন ফ্যান যেটাকে বলা হয়। পাকিস্তানি ফ্যান হচ্ছে অনেকে বলে যে সুনীল ভাই পাকিস্তানি ফ্যান তো শব্দ হয়। পাকিস্তানি ফ্যান কোনো শব্দ কি কোম্পানি হয় সেটা আমার কথা নেই, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে পাক পাঞ্জাব সুপার কোনো দিন শব্দ হলা বা শব্দবিহীন, যেটাকে শব্দ কোনো দিন হয়ই নেই, সেটা হচ্ছে পাক পাঞ্জাব সুপার। এই যে দেখেন ডিজাইনটা কতটা সুন্দর। দেখেন আপনি এই যে 4 ব্লেডের মধ্যে দেখেন ঘুরলে কতটা রাজকীয় সিলিং ফ্যান লাগবে। আর ফুল পাকাটা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাকা, যে পাকাতে আপনার জং ধরবে না, মরিচা পড়বে না। দেখেন 100% কপার, যেটাকে বলে যে মোটরটা এটা 100% কপার। তার মধ্যে একটা জিনিস দেখেন গোল্ডেনের মধ্যে যে কাজ করাটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন গোল্ডেনের মধ্যে যে কাজ করাটা এটা। আর অনেক সময় অনেকে বলতে যে সুনীল ভাই অনেক সময় দেখি যে আপনার অন্যান্য কোম্পানিতে ডিজাইনগুলো খুলে যায়। তো একটা সময় কিন্তু ছিল আগে এই ডিজাইনটাই ছিল আপনার গাম সিস্টেম। তো এখন কিন্তু এটার গাম সিস্টেম না, এটা হচ্ছে আপনার এই যে দেখেন নাট সিস্টেম। ফ্যান যতদিন থাকবে ততদিন এই যে আপনার স্ক্রু দেওয়ার সিস্টেম আছে, যেগুলো মানে ফ্যান যতদিন থাকবে নাট মানে ডিজাইন ততদিন থাকবে, কোনো ইয়ে নেই। আরেকটা জিনিস হচ্ছে ভাই অনেক সময় যে বলে যে সুনীল ভাই অফ হোয়াইট কালার মধ্যে, অফ হোয়াইটের মধ্যে তো দেখতে সুন্দর কিন্তু ভাই ময়লার কারণে ভাই নেই না, কিন্তু এগুলো হচ্ছে স্প্রে রং করা। এগুলো স্প্রে রঙের কারণে কিন্তু আপনার ময়লা এদিকে আপনার লাগবে না, একটা যে কোনো ডাস্টার দিয়ে আপনি ইয়ে করলে ময়লাটা উঠে যাবে। তো এটা মডেল নাম্বার হচ্ছে আমি রিগেল যেটাকে বলে দিলাম। এটা হচ্ছে আপনার 4টা অরিজিনাল কীভাবে চিনবেন সেটা তো অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে দেখেন মেড ইন পাকিস্তান, এই যে একটা খোদাই করা মেড ইন পাকিস্তান, খোদাই করা 100% যে পিওর, যেটাকে বলা হয় যে আপনাকে একটা জিনিস বলা হয়েছিল যে 100% কপার উইথ গ্যারান্টি, যেটাকে বলা হয় এই যে 100% পিওরটা অবশ্যই খোদাই করে নেবেন, মেড ইন পাকিস্তান খোদাই করে দেবেন। এই যে দেখেন তার মধ্যে আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা, যে আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা আরেকটার মধ্যে যে 100% কপার উইথ গ্যারান্টি, যেটাকে এই বক্সের মধ্যে তো অবশ্যই একটা জিনিস থাকে পাক পাঞ্জাবের সুপারের মধ্যে। তো এটা কিন্তু এখন বডি তো আপনাদের এই যে দেখেন 100% কপার উইথ গ্যারান্টি। দেখেন স্টিকারটা দেখেন, স্টিকার তো থাকবে, এর মধ্যে হচ্ছে এই যে খোদাই করাটা কিন্তু অবশ্যই দেখিয়ে নেবেন, খোদাই করাটা অবশ্যই আপনারা দেখিয়ে নেবেন। 4 পাকার মধ্যে ডিজাইনেবলের সিলিং ফ্যান, শব্দহীন ফ্যান যেটাকে বলে, দেখেন কোনো শব্দ নাই। ফুল পাকাটা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাকা। তো এটার সাথে কি কি থাকবে আমি সেটা আপনাদের বলে দিচ্ছি। এটার সাথে রডের যে স্টিকটা থাকবে, তারপর ডিজাইনটা যে একটু উঁচা নিচে যে ডিজাইনটা থাকবে, একটা ক্যানাপি যেটাকে বলা হয়, এই যে ক্যানাপি পাক পাঞ্জাবে যেটা ক্যানাপি থাকবে। আর 4 ব্লেডের মধ্যে যেটা অ্যালুমিনিয়াম পাকা সেটা 4টা। দেখেন আপনি আমি দেখতে কতটা সুন্দর লাগে। দেখেন 4টা পাকা যখন আপনি লাগাবেন যে স্মুথ বাতাস পাবেন, ঠান্ডা মনে হচ্ছে। অনেকে বলে যে সুনীল ভাই এসির 100% ভালো বাতাস ভালো দেবে, যেটা ঠান্ডা, মন ঠান্ডা, দুনিয়া ঠান্ডা, তো সব ঠান্ডা। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাকা। দেখেন
আর ওয়ারেন্টির কথা আমি বলে দিচ্ছি, অরিজিনাল কীভাবে চিনবেন সেটা আমি বলে দিলাম। ওয়ারেন্টির কথাটা এবার বলে দিচ্ছি। এটার ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে, যেই কোনো প্রবলেম, যে কোনো কোম্পানি পাক পাঞ্জাবের যে কোনো 20 বছর ফুল সার্ভিসিং ফ্রি। আর সার্ভিসিংয়ের যে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই আমার থেকে নেন না, যার থেকে নেন, অবশ্যই আপনি ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। তো ওয়ারেন্টি কার্ডটা যে দেখেন, এই যে ওয়ারেন্টি কার্ডটা দেখেন ভিউয়ার্স, এই যে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই দেখে নেবেন। যে অনেকে বলে যে ভাই কী জানি বলে আমি কি মেমোতে লিখে দিই বা ইয়েটা করে দিই, সেক্ষেত্রে না, অবশ্যই আপনি সিঙ্গেলের যে ওয়ারেন্টি কার্ড প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড অবশ্যই বুঝে নেবেন। এই যে 20 বছর যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিসিং দেবে কোম্পানি। তো এর মধ্যে একটা জিনিস হচ্ছে, এখন বলা যায় যে 2023-এর কিন্তু সবচেয়ে আলোকিত মডেল রিগেল যে মডেলটা। আর অবশ্যই দেখবেন 2023 খোদাই করে আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। মেড ইন পাকিস্তান কিনা সেটাও দেখে নেবেন। 100% পিওর কিনা সেটাও অবশ্যই দেখে নেবেন। তারপর যে 100% কপারেট গ্যারান্টি সেটা বডিতে আছে কিনা অবশ্যই দেখে নেবেন। তো ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা অরিজিনালটা কীভাবে জানেন, ওয়ারেন্টির কথা যেভাবে দেবেন সব কিছুই আমি বলে দিলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনার হতে চান তারা আমাদের শোরুমে এসে কেনার হতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাকে, মানে 2023-এর মধ্যে যে 2023-এর যে প্রথম ভিডিওতে আমি আপনাকে রাজকীয় মডেল দেখালাম, তো এটার প্রাইসটা পড়বে আপনার 7,800 টাকা। 7,800 টাকাতে পেয়ে যাবেন আপনি রিগেল মডেল অরিজিনাল, যেটাকে বলে পাক পাঞ্জাব সুপারের ডাবল বেয়ারিংয়ের সিলিং ফ্যান, যেটা বলেছে ডাবল বেয়ারিংয়ের ফ্যান। দেখেন আপনি, এই যে দেখেন প্রত্যেকটা দেখেন, এই যে দেখেন ভিউস, ডাবল বেয়ারিংয়ের মোটর এটা পেয়ে যাবেন 7,800 টাকা। আর 7,800 টাকার মধ্যে অরিজিনাল কীভাবে চিনবেন সেটা তো আমি অবশ্যই, তাদের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনার হতে চান তারা আমাদের শোরুমে এসে কেনার হতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জেলায় 64টা জেলার মধ্যে আমরা সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আগে অনলাইনে যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আগে বিকাশে কিছু না কিছু পেমেন্ট করলে আমাদের যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সুনীল ভাই আছে কিনা সেটা অবশ্যই যাচাই বাছাই করে বিকাশে লেনদেন করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ বেশ, এই যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের যে সাইনবোর্ডটা অবশ্যই আপনারা এদিকে 412 নম্বর দোকান, এই যে দেখেন 412 নম্বর স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে সেই সাথে অবশ্যই আপনার যোগাযোগ করে আসতে পারেন। এই যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, এই যে ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট দিয়ে আসলে আপনার সোজাসুজি পেয়ে যাবেন ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের যে নাম্বারটা। এই যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের সাইনবোর্ডটা অবশ্যই দেখে আপনারা আসতে পারেন।